প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমির উদ্দিন অ্যান্ড সন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পশমিনা সিল্ক শাড়ি। এটা তিনটা কালার কম্বিনেশন, তিনটা অ্যাভেলেবল আছে। একটা রেড কালার, একটা ডার্ক গ্রিন এবং একটা পিঙ্ক কালার। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবগুলো শাড়িতেই মাল্টিমিনা ওয়ার্ক করে দেওয়া আছে। আমরা শাড়িগুলো খুলে খুলে দেখব। এগুলো সবই 2022-এর একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা রেড কালারের মধ্যে, এটা আঁচলের পোর্শন, এটা বডি পোর্শন, মাল্টিমিনা ওয়ার্ক করে দেওয়া আছে পুরো বডি। এটা আঁচলের পোর্শন, পুরো আঁচলটা থাকছে ট্র্যাডিশনাল কলকা ডিজাইন এবং মাল্টিমিনা ওয়ার্ক। এটা দুইটা বর্ডার, এই বর্ডারটা হবে নিচের দিকে, এটা একটু বর্ডারটা চড়া, এবং এই বর্ডারটা হবে উপরের দিকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই সাইডে দুই রকম বর্ডার। এটা বডি পোর্শন, ফুল বডি মিনা করা আছে এবং আঁচলে এবং পায়ে ট্র্যাডিশনাল কলকা ডিজাইন করে দেওয়া আছে। ব্লাউজ পোর্শনটা দেখি, এটা ব্লাউজ পোর্শন, একটা বর্ডার আছে যেটা আপনাদের হাতে এবং ব্যাকে পড়বে। বর্ডার পোর্শনেও মাল্টিমিনা ওয়ার্ক থাকছে, সাথে সাথে ট্র্যাডিশনাল কলকা ডিজাইন। কারণ আমরা ডার্ক গ্রিন কাটা দেখব। ভিউয়ার্স, আপনারা শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী। আমাদের ঠিকানাটা হচ্ছে সাহেব বাজার কাপড় পট্টি, এবং আমাদের দোকানের নাম জমির উদ্দিন অ্যান্ড সন্স। এবং যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তারা যোগাযোগ করতে পারেন। এটা বডি পোর্শন, ফুল বডি মিনা করা আছে। এটা বর্ডার পোর্শন, এটা নিচের বর্ডার ট্র্যাডিশনাল কলকা ডিজাইন করা আছে, মাল্টিমিনা ওয়ার্ক থাকছে সাথে। এটা আঁচলের পোর্শন এবং এই বর্ডার থাকবে উপরের বর্ডার। নিচের বর্ডারটা উপরের বর্ডার থেকে একটু চড়া। এটা হচ্ছে আঁচলের পোর্শন। ভিউয়ার্স, এই ধরনের শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন 4000 থেকে 4500 টাকার মধ্যে। এবার আমরা পিঙ্ক কালারটা দেখব। ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে অনলাইনে ফলো করতে যাচ্ছেন তারা কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ডিজাইন নিয়ে আসবো আপনার সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। এটা পিঙ্ক কালার, এটা বডি পোর্শন, ফুল বডি মিনা কাজ থাকছে। এটা নিচের বর্ডার ট্র্যাডিশনাল কলকা ডিজাইন, সাথে থাকছে মাল্টিমিনা ওয়ার্ক। এটা হচ্ছে আঁচলের পোর্শন, পুরো আঁচলটাই মাল্টিমিনা ওয়ার্ক এবং ট্র্যাডিশনাল কলকা ডিজাইন দিয়ে একটা গর্জিয়াস আঁচল করে দেওয়া আছে। এবং এই বর্ডারটা থাকছে উপরের বর্ডার। এবং এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে 4000 থেকে 4500 টাকার মধ্যে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।